নমস্কার বন্ধুরা, চন্দ্রা মম কিচেনে আপনাদের স্বাগত। আজকে লাউ চিংড়ি দিয়ে নতুন রেসিপি নিয়ে এসেছি, চলুন রেসিপিটা দেখবেন। এখানে আমি গোটা লাউ নিয়েছি আর 300 মতন চিংড়ি মাছ নিয়েছি। এখানে হলুদ, জিরে, আদা আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে ফোড়নের জন্য গোটা জিরে, 2টো শুকনো লঙ্কা আর 2টো তেজপাতা নিয়েছি। আর এখানে নিয়েছি সাই গরম মশলার প্যাকেট। এখানে চিংড়িগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি লাউটাও কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আন্দাজ মতন নুন ব্যবহার করব, আর এই রান্নাটা সরষে তেলে করব। এবার চিংড়ি মাছের মধ্যে অল্প একটু নুন দিয়ে অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এবার এটা রেখে দিয়ে এবার কড়াতে তেল দিলাম, অল্প তেলটা আমার গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করব। বেশি আমি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই আমি অল্প ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছ এমনই জিনিস, যেই রান্নায় দেবেন সেই রান্নাটাই ভালো লাগবে খেতে। এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো সমস্ত আমি থালায় তুলে নেব। দেখুন আমি কিভাবে হালকার মধ্যে ভেজে তুলেছি, কি সুন্দর লাগছে। খুব নরম চিংড়ি মাছটা লাগবে খেতেও। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে কড়াতে তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা 2টো, গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি লাউটাও দিয়ে দিলাম, কটা আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াবো, বেশ একটু নাড়িয়ে টাড়িয়ে দিয়ে এবার আমি ওটাকে ঢাকা দিয়ে একটু কিছুক্ষণের জন্য 2 মিনিটের জন্য রেখে দেবো। 2 মিনিট পর আবার ফিরে এসেছি। এবার আবার একটু নাড়াবো, একটু নাড়িয়ে টাড়িয়ে দিয়ে আমি এর মধ্যে বেশ একটু খোঁচা টোচা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়োও দিয়ে দিলাম। অল্প আদা কুচানো আছে, ওটাও আমি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াবো, নাড়িয়ে টাড়িয়ে দিয়ে কিছুক্ষণ পর আমি লাউয়ের মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। থালার মধ্যে আমি একটু জল নিয়ে আমি সেই জলটাকে আমি কড়াতে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। একটু ভালো করে একটু নাড়িয়ে টাড়িয়ে দিয়ে আবার আমি চাপা দিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। আমার 3 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটাকে খুলে দেবো। খুলে দিয়ে এবার দেখুন কি সুন্দরভাবে ফুটছে, দেখতেও খুব মিষ্টি লাগছে আর খেতে তো দারুণ লাগবে। এবার নুনটাও আন্দাজ মতন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে টাড়িয়ে দিয়ে আবার কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি কিন্তু বেশি জল দেবো না, অল্প জলে এই রান্নাটা হবে। আমি 2 মিনিটের জন্য বন্ধ করেছিলাম, 2 মিনিট পরে আবার এসেছি। এসে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এই লাউ চিংড়ি রেসিপিটা গরম গরম ভাত, গরম গরম রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। দেখুন কত ভালো লাগছে দেখতে, কত সুন্দর লাগছে আমার রেসিপিটা। দেখুন বন্ধুরা, এখানে আমার লাউ চিংড়ি রেসিপিটা হয়ে এসছে। এবার নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।